হে গাইজ হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি বর্তমানে আছি মান্ডাপাম স্টেশন। মান্ডাপামটা হচ্ছে তামিলনাড়ুতে। মান্ডাপামটা তোমরা জেনে থাকবে যে মান্ডাপাম থেকে রামেশ্বরমে যে ট্রেনটা যায়, মানে পাম্বাম ব্রিজ হয়ে যে ট্রেনটা যায়, সেই ট্রেনেই আজকের আমি চড়বো। এটা এখানে সবথেকে ফেমাস একটা ব্রিজ, যেই ব্রিজটা মান্ডাপাম থেকে রামেশ্বরম স্টেশন অবধি যাচ্ছে। এই ট্রেন জার্নিটা পুরোপুরি হতে চলেছে সমুদ্রের মাঝখান থেকে, মানে ব্রিজটা পুরো সমুদ্রের মাঝখানে আছে। আমরা সেই সমুদ্রের মাঝখান থেকে ট্রেনে করে আমরা যাব ব্রিজের ওপর দিয়ে, আর দুধারে থাকবে সমুদ্র। আর পাশেই একটা ব্রিজ আছে যেটা যাতে করে কিনা গাড়ি যায়, আমরা ট্রেনে করে যাব। তো এই জার্নিটা দেখতে থাকো। আমরা লোকাল ট্রেন করে যাব, ট্রেনের টিকিট মাত্র 10 টাকা পার হেড। যারা রামেশ্বরমে আসবে তারা রামেশ্বরম থেকে বাসে করে মান্ডাপাম আসতে পারো, বাস ভাড়া ওই 12 টাকা পড়বে। তারপরে মান্ডাপাম থেকে আবার তোমরা ট্রেন করে রামেশ্বরম যেতে পারো, তাহলে এই পাম্বাম ব্রিজের ওপর দিয়ে তোমরা যেতে পারবে। এই ব্রিজটার লেন্থ হচ্ছে 2.7 কিলোমিটার, আর এটা ইন্ডিয়ার ফার্স্ট সি ব্রিজ যেখান থেকে কিনা ট্রেন যায়। বিকেল 4:50 আমাদের ট্রেন আছে। তো স্টেশনটা একবার একটু দেখিয়ে দিই। পুরো ফাঁকা স্টেশনই আছে।